এগুলো ভালো ভিউ হবে, 3,500 ভিউ আছে। ওই চ্যানেলটা আমার ফুড চ্যানেল থাকে। আমি একটা খাবো। এটাকে নষ্ট করে কিছু হ্যাঁ, যেহেতু কাঞ্চন সরকার জানতাম আচ্ছা না হচ্ছে এখন সারাদিন ক্লান্ত কিনে এনে করে গরম করে रोटी नहीं আমাকে চামচ দাও। একটা বটি না আমি খাবো। এই নষ্ট করো না নি ভাবে আমি একটা বটি পাইনি বেশ ঠিক আছে দাও। দিয়েছি তো একটা পাইনি এই যে আমি দুটো नहीं रोटी नहीं হ্যাঁ দিয়েছি गोले গেছে তো আমি চিনতে লে এ ভাবে দাও হুম একটা